ডলফিন ডলফিন আপনারা এখন দেখতেছেন ডলফিন। কিছু কর অষ্টগ্রাম, আপনাদের সবাইকে দাওয়াত রইল অষ্টগ্রামে আসার জন্য। খুব সুন্দর কিন্তু খুব কষ্ট। ভাই ভালো আছেন নাকি? কই যাবেন? সাব্বির কিছু বলো। আমি তো কি যে বলবো, খুব ভালো লাগতেছে। আমরা এই যে আড়াইছি গুইজা পায়ে আলাইছি আবার, নো টেনশন। আমরা যাচ্ছি এখন মিঠাময় অষ্টগ্রাম। ওই জায়গায় যে আমরা হাতুর পারবো, সাঁতার দিব, বড় বড় সাঁতার। মানে আমরা কি যে করবো এটা বাসায় প্রকাশ করতে পারতেছি না। টস টস করে ফেলবো। আমি শুধু খাবো আর খাবো। আমাদের গ্রুপ লিডারকে এই যে বড় ভাই খাওয়াটা অনেক সুন্দর, পরিবেশটা ভালো লাগতেছে, বাতাসটা অনেক সুন্দর। ইউটিউব চ্যানেল বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ইটনা মিঠামই। এগুলা থেকে আমরা উদ্দেশ্যে রওনা হলাম এবং আমাদের এই গ্রুপের মধ্যে যারা আছে সবাই যাতে এনজয় করতে পারে এবং সামনে নেক্সট টাইমে যারা যাইবেন তারা নেক্সট টাইম অতি শীঘ্রই এসে পড়বেন, কারণ যে সুন্দর রাস্তাতে সৌন্দর্য হয়তো বা বিলীন হয়ে